স্বাগতম জানাচ্ছি বাংলা ভিউ সরাসরি সম্প্রচারে। স্টুডিও থেকে যুক্ত হয়েছে আমি শ্রাবণী তালুকদার। জানিয়ে দেব আমাদের হাতে থাকা এখনকার আপডেট। সিলেটে সুরমা নদীর পানি গত রাতে কিছুটা কমলেও রোববার সকাল থেকে আবার বাড়তে শুরু করেছে। এখন বইছে বিপদসীমার উপর দিয়ে। রোববার সন্ধ্যায় সুরমার পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কানাইঘাট পয়েন্টে সুরমার পানি শনিবার দুপুর থেকে বিপদসীমার উপর দিয়ে বইছিল। তবে রোববার সকাল ৬টায় পানি বিপদসীমার নিচে নেমে যায়, কিন্তু সকাল ৯টায় ফের নদীর পানি আবার বাড়তে শুরু করে, যার ফলে এখন বিপদসীমার উপর দিয়ে বইছে কানাইঘাট পয়েন্টে। সন্ধ্যা থেকে ফের সুরমার পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার অনেকটাই উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেট পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে বিপদসীমার ১২.৭৫ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। সেখানে শনিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত ছিল ১২.৯৫ সেন্টিমিটার। রোববার সকাল ৬টায় তা নেমে ১২.৬২ সেন্টিমিটারে এসেছিল। আজ সন্ধ্যা ৬টায় পানি বেড়ে আবার ১২.৮৬ সেন্টিমিটার উচ্চতা দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে নদীর পানি কানাইঘাট পয়েন্টে ১১ সেন্টিমিটার উপরে রয়েছে। এদিকে সিলেট আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, শনিবার সকাল ৬টা থেকে রোববার সকাল ৬টা পর্যন্ত সিলেটে ২৪ ঘন্টায় ৯২ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। রোববার সকাল ৬টা থেকে সকাল ৯টা পর্যন্ত ৩ ঘন্টায় ৪৪.২ মিলিমিটার এবং সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ৩ ঘন্টায় ৩৬.৮ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়া নদীর পানি কুশিয়ারা নদীর শ্যাওলা পয়েন্টে পানি বিপদসীমার ১৩.৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সেখানে শনিবার ছিল ১১.১০ সেন্টিমিটার। আজ সন্ধ্যা ৬টায় ওই নদীর পয়েন্টে ১১.৫৬ সেন্টিমিটার উচ্চতায় প্রবাহিত হচ্ছে। নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্টে বিপদসীমা ৯.৪৫ সেন্টিমিটারে রয়েছে এবং সন্ধ্যা ৬টায় প্রবাহিত হচ্ছিল ৭.৭০ সেন্টিমিটার উপর দিয়ে। সিলেটের জেলা প্রশাসক মুজিবুর রহমান বলেছেন, বন্যা পরিস্থিতি মোকাবেলায় ইতোমধ্যেই উপজেলা নির্বাহী কর্মকর্তাদের অবহিত করা হয়েছে। আশ্রয় কেন্দ্র প্রস্তুত করে রাখার জন্য বলা হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সামগ্রীও সেখানে মজুত করে রাখার জন্য বলা হয়েছে। এদিকে বৃষ্টি আর পাহাড়ি ঢলে সুরমা নদীর পানি বেড়ে সুনামগঞ্জের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। টানা বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলে সুনামগঞ্জের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। জেলার সুরমা, জাদুকাটা, কুশিয়ারা, ভোলাই এবং পাকলি সহ সব নদ নদীর পানি বেড়েছে। রোববার ১৮ জুন দুপুর পর্যন্ত সুরমা নদীর পানি সুনামগঞ্জের ছাতক পয়েন্টে বিপদসীমার ০.৪১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। নদ নদীতে পানি বৃদ্ধির কারণে ছাতক, দোয়ারা বাজার উপজেলার নিম্নাঞ্চলে পানি প্রবেশ করেছে। দুপুরে সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী শামসুদ্দোহা এই তথ্যটি নিশ্চিত করেছেন। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, শনিবার রাত ৩টা থেকে সকাল ৯টা পর্যন্ত ১৫ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। নদীতে এখন পানি বাড়ছে, তবে গত ২৪ ঘন্টায় সুনামগঞ্জে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে প্রায় ১০০ মিলিলিটার। প্রকৌশলী শামসুদ্দোহা জানিয়েছেন, ভারী বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলের কারণে সুনামগঞ্জের নদীগুলোর পানি বৃদ্ধি পাচ্ছে। রোববার সকালে ছাতক পয়েন্টে বিপদসীমার ৪১ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তবে ভারতের টানা বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢল অব্যাহত থাকলে সুনামগঞ্জে খুব দ্রুতই বন্যা হতে পারে। স্থানীয়রা জানিয়েছেন, পাহাড়ি ঢল ও টানা বৃষ্টির কারণে অনেক এলাকায় পানির প্রবেশ করতে শুরু করেছে এবং তাহিরপুর উপজেলায় শক্তিয়ার খলা এলাকার ১ কিলোমিটার সড়ক জাদুকাটা নদীর পানিতে ইতোমধ্যে প্লাবিত হয়ে গিয়েছে। বর্তমানে ওই সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। পানি উন্নয়ন বোর্ড আরো জানিয়েছে, শনিবার সকাল ৮:৩০টার দিকে সুনামগঞ্জের ১৬ঘর পয়েন্টে সুরমা নদীর পানি বিপদসীমার ১১২ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এই নদীর পানি ছাতক উপজেলায় বিপদসীমার ৭০ সেন্টিমিটার নিচে রয়েছে এখনো পর্যন্ত। তবে বৃষ্টিপাত অব্যাহত থাকলে খুব দ্রুতই সুনামগঞ্জে বন্যায় প্লাবিত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম আমাদের হাতে থাকা এখনকার আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।